আসসালামু গাইস, কেমন আছেন আপনারা? ওয়েলকাম টু জিএম পয়েন্ট ইউটিউব চ্যানেল। সো গাইস, আপনাদের জন্য আমরা নিয়ে এলাম একটি এয়ারপ্লেন গেম, যেটি কিনা কম এমবির মাঝে অনেক হাই কোয়ালিটির গ্রাফিক্স আছে এবং অনেক যেগুলা 200 বা 800 এমবি এক্সপ্লেন, এগুলোর চেয়ে আমি আশা করবো এটাই ভালো আছে এবং আপনারা যে কোনো ফোনে এটি ট্রাই করে খেলতে পারবেন। সো গাইস, এখন আমি আপনাদের সাথে একটি টিউটোরিয়াল দিচ্ছি যে আমরা বর্তমানে একটি স্টেশনে প্লেন ল্যান্ডিং করব, তারপর আমরা একটি বড় বিমানের কার্গো বিমানের টিউটোরিয়াল দেব। আপাতত এই বিমানটির ল্যান্ডিংটা দেখতে থাকুন। 500, 300, 200, warning, 100, 50, 40, 30, 20, 10. সো গাইস, এর আগের প্লেনটি আমরা ল্যান্ডিং সম্পূর্ণভাবে করে এখন আমরা একটি কার্গো বিমানে আসছি এবং ফার্স্ট অফ অল আমরা ইঞ্জিন 4টা অন করব, তারপর মেইন ডোর অফ করব, তারপর ফুল ট্রাস্টেড স্পিড দিব। স্পিড দেওয়ার পর ইঞ্জিন অন। এখন আমরা ফুল দেবো না, 22% দিলাম। বিমানটি যখন ল্যান্ডিংয়ের জন্য প্রস্তুত হবে তখন 100% দিয়ে স্পিড চলতে পারবো। আর এটির একটি মূল একটি বলা যায় যেটি অনেক ফাস্টেড এয়ারপ্লেনটি, এবং এটির সাথে আমরা একটি গাড়ি পিছনে আছে, যে কোনো জায়গায় এখন অ্যাক্সিডেন্ট হলে এই গাড়ি দিয়ে আমরা এমার্জেন্সি ল্যান্ডিং করতে পারবো। সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন উপরে দিয়ে একটি বিমান যাচ্ছে এবং আমরা মোটামুটি 100% রেস দিয়ে দিয়েছি। ল্যান্ডিংয়ের জন্য আমরা প্রস্তুত হয়ে গেছি। আমরা হার্ড টানে মেন দিলাম এবং আমরা সম্পূর্ণভাবে আমরা বিমানটি টেক অফ করতে সক্ষম হয়েছি। সো গাইস, বর্তমানে আমরা এখন অটো পাইলটের সিস্টেম অন করব এবং আমরা যে ম্যাপে যাব ওই ম্যাপের সেট মার্কার দিয়ে দেবো এবং সেট ল্যান্ডিং ওয়ে দিয়ে দেবো। সো গাইস, আপাতত এখন শেষ। এখন দেখতে পাচ্ছেন আমাদের বিমানের ওয়াশরুম, এটি হচ্ছে এয়ারপ্লেনের ওয়াশরুম এবং এখানে মূলত 8টা সিট রয়েছে। আপনারা চাইলে এখানে বসে এইভাবে উপভোগ করতে পারবেন ইঞ্জিন সব কিছু। তারপর রয়েছে এখানে একটি হাই কোয়ালিটির রুম, যেটি কিনা ভিআইপিদের জন্য। আপনারা চাইলে এখানে শুয়ে থাকতে পারবেন ডোর অফ করে। আমি দেখাচ্ছি, দেখেন আপনারা এখানে সামনে টিভি রয়েছে, আপনারা চাইলে এখানে শুয়েও দেখতে পারবেন টিভি। সো গাইস, তারপর রয়েছে একটি কার্গো সিস্টেম, যেখানে অনেক গাড়িগুলো রাখা যায় এবং দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে অনেক গাড়ি ফ্ল্যাট অন করলে গাড়িগুলো দেখা যায়। সো গাইস, এখন আমরা যাব পাইলট সিস্টেমে এবং আমাদের মোটামুটি বিমানটি ল্যান্ডিং করতে প্রস্তুত। সো আমরা সিটে বসে যাই। সো গাইস, প্লেনটি সম্পূর্ণভাবে প্রস্তুত হয়ে গেছে। বর্তমানে আমরা ল্যান্ডিং করতে যাচ্ছি। আর গাইস, এটা আমরা শর্ট ভিডিও ছাড়বো, আপনারা চাইলে পুরো ভিডিওটি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন, আমরা আপলোড করব। সো গাইস, অনেক ফাস্টেড বিমানটি নামছে এবং আমরা আরও প্রায় 8টি পর্ব নিয়ে আসবো এই প্লেনের। আপনারা যত তাড়াতাড়ি সম্ভব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আমরা আরও 8টি মোড দিব, আপনারা যেগুলো অনেক উপভোগ করবেন এবং টিউটোরিয়াল দিয়ে দেবো। সো ভালো থাকবেন। এই মুহূর্তে দেখেন একটি বিমান আমাদের সামনে আসছে। ভালো থাকবেন।